সেবক করোনেশন সেতুতে হঠাৎ বিস্ফোরণ। বৃহস্পতিবার দুপুরে তীব্র শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। যদিও কোনো নাশকতামূলক পরিকল্পনার অঙ্গ হিসেবে এই বিস্ফোরণ ঘটানো হয়নি বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে খবর, ওই এলাকায় মুম্বাইয়ের একটি সংস্থার ওয়েব সিরিজের শুটিং চলছে। এই বিস্ফোরণ তারই অংশ হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে করোনেশন সেতু একটি স্পর্শকাতর এলাকা। প্রাচীন ঐতিহ্যবাহী এই সেতুটির অবস্থাও খুব একটা ভালো নয়। পাশাপাশি অভয়ারণ্য সংলগ্ন এলাকা হওয়ায় জায়গাটিতে বাদরসহ বিভিন্ন পাখি ও বন্যপ্রাণীর উপস্থিতি রয়েছে। সেক্ষেত্রে বিপুল পরিমাণ শব্দ ও ধোঁয়া সহযোগে এহেন বিস্ফোরণ কতটা সমীচীন তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।